গুড মর্নিং ফ্রেন্ড, টুকিটাকি ব্লগের তরফ থেকে সকলকে গুড মর্নিং। তো আজকে সকালে দেবদূত নিয়ে এসেছে একটু চিকেন। তো চিকেনের মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। তো এখানে আমার কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ে এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। টুকরো করে রাখা আলুগুলোকে ভেজে আমি এক একটা করে তুলে নিচ্ছি। আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তো তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা। আমার কাছে তেজপাতাটা শেষ হয়ে গেছিলো, তাই আমি তেজপাতাটা দিইনি। তো এটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা, টুকরো করে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমি জানি পেঁয়াজটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, এবং পেঁয়াজটা ভালো সেদ্ধ হওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব নুন। তো নুন দিয়ে একটু পেঁয়াজটা ভালো করে সেদ্ধ হয়ে যাক, তাই এবার আমি দিয়ে দিয়েছি একটু অল্প ঝাল, তার জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। তো দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো কড়াই মশলাটা ভালো করে মিক্সড করে একটু তেল ছেড়ে যাক, তো তবেই মশলাটা কষানো হবে। তো ভালো করে মিক্সড করে যাওয়ার পর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কা, মানে কালার লঙ্কা, যেটাকে কাশ্মীরি লঙ্কা বলে। তো ওটা আমি একটু দিয়ে দিলাম, যেহেতু চিকেনে দেওয়া আছে তাই অল্প করে দিয়ে দিয়েছিলাম। তো অল্প করে দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মশলাটা অনেকটা বেশ সুন্দর হয়ে গেছে এবং তেলটা ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দিলাম টমেটো সস, কারণ আমি টমেটো দেওয়ার থেকে আমি টমেটো সস দিতে বেশি ভালোবাসি। আমার মনে হয় টমেটো সস দিলে আমার মনে হয় চিকেন কেন আমার সবটাই বেশি টেস্টি মনে হয়। তো সেই কারণেই আমি টমেটোর থেকে টমেটো সস দিতে বেশি ভালোবাসি। সেই কারণে একটুখানি টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি চিকেনটাকে দিয়ে দিলাম। তো চিকেনটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখো এখানে আমি বলছি খুব সুন্দর হচ্ছে, খুব ভালো স্মেল বেরিয়েছে। তো এটাকে আমি চাপা দিয়ে দিয়ে আরেকবার ভালো করে কষাচ্ছি। তো এখনও ভালো করে কষিয়ে নিচ্ছি। আবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, বারবার একটু নেড়ে দিচ্ছি কারণ নিচে না ধরে যায়। তারপরে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে আমি আরেকবার একটুখানি চাপা দিয়ে রাখবো। ওখানে চিকেনের মধ্যে আমি গরম জল অ্যাড করব, কারণ আমি ঠান্ডা জল দিই না, আমি গরম জল দেব। তো এখানে দেখতেই পাচ্ছ চিকেনটা চাপা দিয়ে কষার পর চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে এবং ওটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে জল। তো এটা ভালো করে কষিয়ে নিই। তো কষিয়ে নেওয়ার পর তারপরে এবার আমি যেহেতু চিকেনটা ভালো করে না কষালে দেবদূতের থেকে মুখ খাবো, তারপরে আমি দিয়ে দিলাম গরম জল। তো গরম জলটা দেওয়ার পর বেশি জল দেবো না, কারণ একটু ঝোল ঝোল থাকবে, একটু মাখা মাখা থাকবে। তারপরে বাড়িতে ছিল ধনেপাতা, তাই আমি ধনেপাতা দেওয়ার জন্য দেবদূতের থেকে মুখ খাবো, তাই একটু ধনেপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। তৈরি হয়ে গেল লাল লাল ঝোল।